অনেকদিন একটা ওয়্যারলেস মাইকের খুব ইচ্ছা ছিল, অনলাইন অর্ডার করেছিলাম, আজকে ডেলিভারি হলো। ডিজিটেক DWM 124। অনেস্টলি বলছি, এটা কিন্তু সব ফোনের জন্য নয়, আমার একটা ফোনেতে কানেক্ট হয়েছে, মেনলি যেটাতে শ্যুট করি সেটাতে কানেক্ট হয়নি। আর ওপেন ক্যামেরায় শ্যুট করলে ভিডিও ভালো হচ্ছে না। সাউন্ড কোয়ালিটি কিন্তু ভালোই। বক্স খুলতে বেরোলো একটা নেংটি ইঁদুর ল্যাজ সমেত, আর পেটের ভিতর থেকে বেরোলো দুটো ট্যাবলেট, একটা ক্যাপসুল। এবার ট্যাবলেটটাকে বিচিত্রানুষ্ঠানে ভলেন্টিয়ারদের মতন বুকে লাগালাম। সাথে ছিল সি টাইপ USB কেবলও, আর ছিল একটা নরম তুলতুলে উইন গার্ড। বাবারে, হাতে নিতে একদম পুরো শিরশির করে উঠলো। সাথে ইউজার ম্যানুয়াল, জিনিসটা ভালোই, তবে আর কি। আজ আসি তাহলে, টাটা।